আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে কিভাবে রিংটোন পরিবর্তন করবেন চলুন দেখি। প্রথমে মেসেঞ্জার চালু করে এই যে উপরে 3 লাইন এখানে ওকে করতে হবে, তারপর এই যে সেটিং এখানে ওকে করতে হবে, এই যে নিচে নোটিফিকেশনস অ্যান্ড সাউন্ড এখানে ওকে করতে হবে, তারপর এই যে নিচে লেখা রিংটোন, এই যে রিংটোন এখানে ওকে করতে হবে। এখানে বিভিন্ন ধরনের রিংটোন আছে, আপনার যে রিংটোন দরকার এটা পরিবর্তন করতে পারেন। এই যে এটা করতে পারেন, এভাবে করতে পারেন, এভাবে করতে পারেন, আবার চাইলে যে আগেরটাও করতে পারেন, এভাবে আপনিও করতে পারেন। ধন্যবাদ।